আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যাই হোক, খামারে আজকে একটা নিত্যদিনের মতো ভিডিও নিয়ে হাজির হইলাম আপনাদের সামনে। তো এই যে খামারের আমাদের নতুন অতিথি দেখতে পাইতেছেন, খাঁচার মধ্যে নিয়ে আসছি। এই যে লাইসুর আজাদ আর আমার মেয়ের নাম হচ্ছে মুনতাহা আয়াত মাইশা, মোহাম্মদ মুনতাহা আয়াত মাইশা। আর এটা হচ্ছে আমার ছোট ভাই লাইসুর আজাদ ওরফে চিঙ্গালালা। আপনারা অনেক ভিডিও দেখছেন। এই লাইসুর আজাদ এগুলা কবুতর নিয়ে আসলো। এগুলা কবুতর হচ্ছে আমার চাচাতো ভাইয়ের অনেকগুলা কবুতর। দুর্ঘটনাবশত ওর হচ্ছে কবুতরগুলা বিড়ালে খাই ফেলতেছে, এই জন্য হচ্ছে ওর কবুতরগুলো আমাকে দিয়ে দিল। এগুলা খুবই ভালো জাতের কবুতর, বলতে পারেন আমার খামারের সবচেয়ে দামি কবুতর এগুলা। এর চেয়ে দামি আছে কিং, কিন্তু এগুলাও ভালো মানের কবুতর। এই যে অনেক বড় বিদেশি কবুতর, অনেক বড় সাইজ। এই যে 9টা কবুতর নিয়ে আসছি। টোটাল 9টা কবুতর নিয়ে আসছি। কবুতরগুলা হচ্ছে আমরা নিয়ে আসি হচ্ছে এই যে প্রত্যেকটা রিং দিছি। এগুলা হচ্ছে ওর বাড়ির ডিম বাচ্চা দিছে, এগুলা নিয়ে আসলাম। এই যে নিয়ে আসে হচ্ছে প্রত্যেকটার পায়ে রিং পরাই দিছি, একটা করে লাল রিং। আর হচ্ছে দুই পাশের 2টা ডানাতে ট্যাপ দিছি। এই যে 10 দিন আপাতত ট্যাপগুলা পেঁচায় রাখবো বাড়ি চেনার জন্য। এ পাশের ডানাটাতেও দিছি, প্রত্যেকটাতেই। এটা অনেক ভালো মানের কবুতর। কয়টা দিছে রে? হ্যাঁ, 9টা। এই যে প্রত্যেকটারে রিং পরাই দিছি, একটা করে লাল রিং। আর দুই পাশের ডানাটাতেই দিছি ট্যাপ। এই এটা বলে এই সিরাজি। হ্যাঁ, সিরাজি। বেশিরভাগে এগুলা সিরাজি, মানে অনেক বড় জাতের কবুতর। সবচেয়ে কবুতর বড়। এই যে প্রত্যেকটাই অনেক বড়। এটা সবচেয়ে বেশি বড়। 9টা কবুতর, আর আমার আগের 30টার মতো আছে। আমার হচ্ছে 12টা কবুতর বাচ্চা দিছে, মানে 6 জোড়া বাচ্চা দিছে রানিং। তার মধ্যে এই যে 1 জোড়া, এই যে এখানে 1 জোড়া আছে। এই যে এই 2টা বাচ্চা। আর এইখানে হচ্ছে 1 জোড়া আছে, এটা কালকেই বাচ্চা দিছে। আর এই যে এখানে হচ্ছে 2 জোড়া আছে। এই যে কার্টুনটাতে আছে 1 জোড়া, আর কার্টুনটার পিছনে হচ্ছে 1 জোড়া আছে, 2 জোড়া ওইখানে। আর চালির উপর আছে 1 জোড়া, আর এখানে ডিম নিয়ে বসছে। টোটাল আমার 6 জোড়া কবুতরের বাচ্চা ফুটাইছে। ডিম নিয়ে শুধু 1 জোড়া বসছে। আর এখন তো আবার নতুন 9টা কবুতর হইল। তবে আজকের কবুতরগুলো সবচেয়ে বেশি বড় জাতের। যেহেতু বড় কবুতর, এই জন্য হচ্ছে বাড়ি চেনার জন্য হচ্ছে ট্যাপ দিলাম 2টা ডানাতেই, আর পায়ে রিং পরাই দিছি যাতে চিনতে পারি। ধান, আমরা কবুতরকে ধান খাওয়াই, ধান সরিষা। আর এই পাশে তো দেখতে পাচ্ছেন আমাদের গরুগুলা। এখন বিকাল যেহেতু হয়ে গেছে, এখন পানি দিব খাইতে। এই যে আমার শাহিওয়ালের জোড়া, এই যে আমাদের শাহিওয়ালের জোড়া। আর এই যে বিদেশি ক্রসটা, আর হলিস্টান ফিজিয়ান শুয়ে আছে। হলিস্টান ফিজিয়ান, এই যে ক্রস শুয়ে আছে। এই যে আমাদের খামারের সবচেয়ে বড় গরু হলিস্টান ফিজিয়ান। আর এই যে এই চারটা হচ্ছে দেশি। তার মধ্যে এটা আমাদের বাড়ির গরুর বাছুর হয়েছিল, এর মাটা হচ্ছে জবাই করে খাই ফেলছি। এটা কিনে নিয়েছিলাম, এই 2টাও কিনা, এগুলা দেশি গরু। যা হোক, কবুতরগুলা এখন নিচে খাবার দিলাম। আর এগুলা যেহেতু ডানা বাঁধা আছে, বেশি উঠতে পারবে না, এই জন্য হচ্ছে এখন খাওয়া আপাতত। সন্ধ্যার সময় এই চালাটার উপর উঠাই দিব। আর গতকালকের ভিডিওতে আপনাদের আমি চালাটা দেখাইছি। চালাটা দেওয়ার মূলত কারণ হচ্ছে, যেহেতু আপনারা জানেন যে কবুতরগুলা এই যে শর্টটা থাকতেছিল, যেন ওইখানে যে পায়খানা করতেছিল, ওটা হচ্ছে গরুর উপর পড়তেছিল, গরুর খাবারের উপর পড়তেছিল, লোকের উপর পড়তেছিল। এই জন্য হচ্ছে কম খরচে এই চালাটা দিছি। তারপরও 5000 টাকা খরচ পড়ে গেছে এই চালাটা। আর চালাটা আজকেও একটু দেখাই যে চালাটা, এই যে চালাটা আমার
চালাটা হচ্ছে একটা 01 পলিথিন দিছি, দিয়ে হচ্ছে কাঠের গুঁড়া দিছি অনেক, দিয়ে হচ্ছে এই যে পোনাগুলা দিছি বিছাই, যাতে এখানে ওরা ডিম বাচ্চা পারতে পারে। এই যে সম্পূর্ণ চালাটা দেখেন, এই যে আস্তে আস্তে সব কবুতরগুলা এখানে শিফট করে দিব, যাতে এখানে এরা ডিম বাচ্চা দিতে পারে। এখন নিট দিতে এগুলা এখানে থাকতে পারবে, গরুরও আর কোনো সমস্যা হবে না, মানুষেরও কোনো সমস্যা হবে না। এই যে সব কবুতরগুলো আমার কবুতরগুলার একটা অভ্যাস কি, আপনি যদি খামারে রাত 2টার সময় আসেন, শুধু ডাক দিবেন, আয় আয় বলে ডাক দিবেন, আর একটু খাবার দিবেন, সবগুলা কবুতর নিচে নামে যাবে খাওয়ার জন্য। আমার কবুতরের মূল সমস্যা হচ্ছে এরা বাইরে খাইতে বাইর হয় না, কারণ কবুতর মূলত হচ্ছে বাইরে মাঠঘাট থেকে খায় আসে, কিন্তু আমার কবুতরগুলো একদম বাইরে যায় না, 24 ঘন্টা এই ঘরটার ভিতর থাকে। আর মাঝে মধ্যে হচ্ছে আমাদের বাড়ির ছাদের উপরে বসে থাকে, বাইরে কোনো খায় না। শুধু কয়েক জোড়া দেশি কবুতর আছে, তাছাড়া সব ভিন্ন জাতের বিদেশি কবুতর। তো ঠিক আছে, আজকের ভিডিওটা মূলত এই জন্যই করা যে নতুন জাতের কবুতর নিয়ে আসলাম আমাদের। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।